বাবা মা আমাকে তাড়াতাড়ি উপরে নিয়ে চলো। বাবা মা আমার জন্য কত কষ্ট করছে। আরে বাহ, আমি তো উপরে চলে এসেছি। আরে জানো তুমি এতদিন কোথায় ছিলে? আরে কালো স্যার, আমাকে একটা কিছু দাও। আচ্ছা দাঁড়াও জানো, এই তাসটা নাও। আরে না রে কালো স্যার, আমার ওই তাজ লাগবে না, আমার ওই গাড়িটা লাগবে। আচ্ছা জানো, তুমি এই গাড়িটা নেবে? এ কি, আমার বাবা মার কথা তো আমি ভুলেই গিয়েছিলাম। মা বাবা তোমরা আমার ভালোবাসা নিয়ে তাড়াতাড়ি উপরে উঠে আসো। বন্ধুরা তুমিও কি তোমার মা বাবাকে ভালোবাসো? তাহলে কমেন্টে আই লাভ ইউ মা বাবা লিখে দাও। আর হ্যাঁ, ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও।